হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু টিপিএসসি ক্র্যাকার। আজকে আমরা আবারও নিয়ে এসেছি একটা নতুন জব নোটিফিকেশান তোমাদের জন্য। তো দেখতেই পাচ্ছ, এটা ত্রিপুরার আসাম রাইফেলের তরফ থেকে বেরিয়েছে টিচার্সদের ভ্যাকেন্সি। নোটিফিকেশানটাতে আমরা দেখে নেব এখনই। আর যারা চ্যানেলটাতে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই ধরনের জব রিলেটেড বিজ্ঞপ্তিগুলি তোমাদের খুব ইজিলি তোমরা পেয়ে যাবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও এবং সবার মধ্যে শেয়ার করে দিও, যাতে সবাই যাতে এই নোটিফিকেশানটা সম্বন্ধে জানতে পারে। তো চলো শুরু করি। দেখো, এটা অ্যাকচুয়ালি আসাম রাইফেল মিডল স্কুল রাধানগর, সেখানে এটা রয়েছে। এবং এইটা ত্রিপুরা টিপিএসসি বোর্ডের আন্ডারে অ্যাফিলিয়েটেড। এখানে ভ্যাকেন্সির জন্য যে সাবজেক্টগুলি রয়েছে এবং সাবজেক্টের করসপন্ডিংয়ে কোয়ালিফিকেশান এখানে ওরা মেনশন করে দিয়েছে। যেরকম ইংলিশের জন্য বিএ বা এমএ হতে হবে ইংলিশে, হিন্দির জন্য বিএ বা এমএ হিন্দিতে হতে হবে, ম্যাথামেটিক্স এবং প্রি প্রাইমারি টিচারে দরকার। প্রি প্রাইমারি টিচার মানে বিএ উইথ এনটিটি দরকার হবে। প্রেফারেন্স দেওয়া হবে যাদের বিএড বা ডিএলডি বা টেট কোয়ালিফাইড রয়েছে, তাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। কিন্তু মানে এটাও তো এটা নয় যে যাদের বিএ বা এমএ আছে তারা অ্যাপ্লাই করতে পারবে না। বিএ বা এমএ তোমরাও অ্যাপ্লাই করবে সবাই। প্রেফারেন্সটা ইন্টারভিউ টাইমে ওদেরকে একটু বেশি দেওয়া হবে। কিন্তু যদি কারো ইন্টারভিউ ভালো হয়ে থাকে, বিএ আর এমএ করে, দেন তো ওদের সিলেকশন হয়ে যাবে। ক্যান্ডিডেট শুড হ্যাভ এ গুড ফ্লুয়েন্সি ইন ইংলিশ, হিন্দি অ্যান্ড কম্পিউটার সাবজেক্টের মধ্যে তোমাদের গুড ফ্লুয়েন্সি থাকতে হবে। অর্থাৎ তোমাদের যে ইন্টারভিউ প্যানেলে কোশ্চেন করা হবে সেগুলি সাধারণত কম্পিউটার বেসড কোশ্চেন থাকবে, এক দুটো আশা করা যায়। এবং ইংলিশে গ্রামার সম্বন্ধিত কিছু কোশ্চেন থাকতে পারে। এটা যাদের ইংলিশ রয়েছে তাদের ইংলিশ বেসড কোশ্চেন আসবে সাবজেক্টে, যাদের হিন্দি রয়েছে হিন্দি বেসড কোশ্চেন আসবে। ইন জেনারেল কম্পিউটার সায়েন্সে কিছু কোশ্চেন থাকতে পারে। এখন যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট, এতটুকু পর্যন্ত এখানে দেওয়া রয়েছে। স্যালারি সম্বন্ধিত ব্যাপারটা সেটা হলো 10 to 13,000-এর মধ্যে স্যালারি তোমাদেরকে দেওয়া হবে। এটা নেগোশিয়েটের মাধ্যমে ডিসাইড করা হবে। এখন যদি কারোর এক্সপিরিয়েন্স অনেক বেশি হয়ে থাকে, তাকে 15 to 20,000-ও অফার করা হতে পারে। এটা টোটালি এক্সপিরিয়েন্সড বেসড নেগোশিয়েট করে তোমাদেরকে ফাইনালি স্যালারিটা ডিসাইড করা হয়ে থাকবে। যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে বলা হয়েছে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট শুড সেন্ড দেয়ার অ্যাপ্লিকেশান অ্যালং উইথ সিভি। তোমাদের একটা সিভি বানাতে হবে এবং ফটোকপি অফ অল এডুকেশনাল অ্যান্ড প্রফেশনাল সার্টিফিকেটস, আধার কার্ড, 1 পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ উইথ কন্ট্যাক্ট নাম্বার অ্যান্ড ইমেল আইডি অন অর বিফোর 1 March 2023। শর্টলিস্টেড ক্যান্ডিডেটকে কল করা হবে ইন্টারভিউর জন্য ভায়া টেলিফোনের মাধ্যমে। অ্যাড্রেস হলো যেখানে ওরা দেওয়া হয়েছে, অ্যাড্রেসটা প্রিন্সিপাল আসাম রাইফেল। ওইখানে গিয়ে তোমাদের সমস্ত কিছু একটা এনভেলপের মধ্যে ফিল আপ করে সব কিছু ঢুকিয়ে যেগুলি সার্টিফিকেটগুলির যে জেরক্স কপি দেবে সেগুলি অবশ্যই সেলফ অ্যাটেস্টেড থাকতে হবে। তো সবার উপরে সিভি থাকবে, তারপর যেরকম সিকোয়েন্স ওরা দিয়েছে সেই সিকোয়েন্সে এনভেলপের মধ্যে বলে এই অ্যাড্রেসে নিয়ে তোমাদেরকে জমা দিতে হবে 1 March 2023-র মধ্যে। যে কোনো ধরনের ক্লারিফিকেশনের জন্য বা যে কোনো ধরনের প্রবলেম হলে এদের কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। যদি কোনো কিছু ডাউট থেকে থাকে, প্রিন্সিপালের কন্ট্যাক্ট নাম্বার এবং অফিসের কন্ট্যাক্ট নাম্বার দুটোই দেওয়া আছে। অফিস টাইমে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করার চেষ্টা করবে, অর্থাৎ 10টা থেকে 5টার মধ্যে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। থ্যাংক ইউ এভরিবডি। আশা করি এই ভিডিওটা তোমাদের যারা যারা এই ধরনের জবের জন্য অ্যাপ্লাই করতে ইন্টারেস্টেড, টিচিং জব, তাদের জন্য খুবই বেশি সহায়ক হয়ে উঠবে। এবং অবশ্যই অ্যাপ্লাই করো, কারণ ফ্রেশার হলে ওরা এক্সপিরিয়েন্স পাবে। এক্সপিরিয়েন্সটা ভীষণ ম্যাটার করে পরবর্তীকালে তোমাদের কেরিয়ার গ্রোথের জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। থ্যাংক ইউ এভরিবডি।